আলু দিয়ে চিকেনের ঝোল খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন? সেদিন যখন চিকেনটা ডিপ ফ্রিজ থেকে বের করছিলাম ডিফ্রস্ট হবার জন্য, তখন থেকেই মাথা খাটিয়ে ভাবছিলাম কিভাবে চিকেনটা বানানো যায়। কেন জানি না প্লেন ঝোল খেতে একটুও ইচ্ছে করছিল না। এদিকে আমরা আবার জানেন তো, উইকেন্ড এলেই না ভীষণ অলস হয়ে যাই, বেশি খাটাখাটনি করার একটু এনার্জি থাকে না। তা সোফায় শুয়ে শুয়ে আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে ঘন্টা দুয়েক খুব করে ভাবলাম কি বানাই। সেই ভাবনার ফল হলো এই রেসিপিটা। বিশ্বাস করুন, আমরা ফাঁকিবাজি হয়তো করেছি ঠিকই, কিন্তু আইটেমটা খেতে কিন্তু সত্যিই ভালো হয়েছিল। প্রথমে চলে আসি ম্যারিনেশনে। চিকেনটা ম্যারিনেট করা আছে হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন আর সর্ষের তেল দিয়ে। প্রথমে একটা বড় পেঁয়াজ নিয়ে খুব সুন্দর করে সেটাকে কুচিয়ে নিতে হবে। আর একটা জিনিস লাগবে, সেটা না এই রান্নার মেন ইনগ্রেডিয়েন্ট, সেটা হলো পোস্ত বাটা। এবার একটা কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে শুকনো লঙ্কা, গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিতে হবে। আমাদের তেজপাতাটা বড্ড ছোট, তাই মনে হয় দেখাই যাচ্ছে না। ফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরোলে ওই কাটা পেঁয়াজটা ওর মধ্যে ছেড়ে দিতে হবে। তারপর বেশ খানিকক্ষণ ধরে সুন্দর করে পেঁয়াজটা ভাজতে হবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে, মানে বেশ লাল লাল হতে হবে কিন্তু, তারপর ম্যারিনেট করা চিকেনটা ওর মধ্যে অ্যাড করে দেবেন। এইবার চিকেনটা পেঁয়াজের সাথে এদিক ওদিক সামনে পেছন উল্টে পাল্টে সুন্দর করে ভাজতে হবে। ভাজাভুজির কাজ যখন সম্পন্ন হয়ে যাবে, তখন ওর মধ্যে অ্যাড করবেন কুচি করে রাখা টমেটো। তারপর নুন দিয়ে সুন্দর করে নাড়িয়ে মিশিয়ে ঢাকা দিয়ে দেবেন। এইবার টমেটো গলবে, সেখান থেকে জল বেরোবে এবং সেই জলেই চিকেনটা সেদ্ধ হবে। আমাদের এখন আর বিশেষ কিছুই করার নেই, সেই জন্য আমরা চাপা দিয়ে টিভি দেখতে চলে যাব। মাঝে মাঝে আসবো, চাপা খুলে চিকেনটা একটু এদিক ওদিক করে নেড়ে দেবো যাতে নিচ থেকে লেগে না যায়। তারপর আবার চাপা দিয়ে আবার টিভি দেখব। এরপর যখন চিকেনটা বেশ কষে আসবে, তখন এই পোস্ত বাটাটা অ্যাড করে দেব। এরপর নাড়িয়ে ভালো করে মিশিয়ে 1 কাপ গরম জল করব। ওই জলটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। পর্যায়ে নুনটা একটু টেস্ট করে দেখে নিতে হবে আর লাগবে কিনা, লাগলে আর একটু অ্যাড করে দিতে হবে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা যদি এই সময় অ্যাড করা যায়, তাহলে একটা ভালো ফ্লেভার আসে। যাই হোক, এরপর নাড়ানাড়ি আর ফোটানোর পর্ব শেষ। আমাদের চিকেনও একদম রেডি। শেষে বলে রাখি, ওই দিন ওই 2 ঘন্টা ধরে অত মাথা খাটিয়ে ভাবনা চিন্তা করার পর আমি এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে আমার পক্ষে ওদিন আর রান্না করা সম্ভব হয়ে ওঠেনি। ভিডিওটা দেখে হয়তো বুঝতেই পেরেছেন ওই দিন আসলে রান্নাটা কে করেছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ওপরে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। থ্যাংক ইউ ফর ওয়াচিং।